হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দেখতেছেন কি বৃষ্টি, সারা রাত বৃষ্টি হয়েছে। তো এই বৃষ্টির মধ্যে আমি দেখামু আমার যে সোলার 170 ওয়াট সোলার ব্যবহার করি, এই 170 ওয়াট সোলার কীরকম পারফরমেন্স করে। এখন বাজে আপনার 9টা, দেখেন দিন কেমনে ঝিলকাইতেছে। তো ওইদিকে আমার কার ঘরের একটা সোলার আছে। তো মানে আজকে দেখবো আর কি সোলারে কত ভোল্ট আয়ে, কত এম্পিয়ার আয়ে। তো সব কিছু আজকে দেখামু আমি। লন দেখে আসি, এই যে লন দেখে আসি, আসেন। এই যে ঘরের ভিতরে যাই, এই যে লাইটটা একটু জ্বালা দিই, এই যে মোবাইল লাইটটা দিকে। এই যে দেখেন কত কত ভোল্ট আছে সোলার থেকে। শুধু 5 ভোল্ট আছে, শুধু 5 ভোল্ট, কোনো এম্পিয়ার নাই। দেখেন মানে রোদকে আলোই নাই, দেখেন বুঝেন না। 5 ভোল্ট আছে, কতটুকু আলো আছে ওটা 5 ভোল্ট। আর এখানে আমার এই যে দেখতেছেন 11.5, মানে চার্জ নাই। সারা রাত ফ্যান ট্যান চালাইছিলাম, তো চার্জ নাই আজকে। তো লোড অফ করে রাখছি, এদিকে লোড অফ করে রাখছি, দেখছেন লোড অফ করে রাখছি। লাইট মাইট কোনো চলে না, একবারে চার্জ নাই। আবার চালু চলবো, লোড অন করে চলবো। এই যে চলছে এক্সট্রা টাইম। এই যে আমি একটা এক্সট্রা টাইম নিয়ে ভিডিও বানাইছিলাম, এই যে বলছিলাম এক্সট্রা টাইম কী কাজ করে। এই যে দেখছেন এক্সট্রা টাইমের কাজ কি। এই দেখেন আমি কিন্তু মাঝখানে দিয়ে রাখছি, আমার লোড করলাম চলতেছে না, সব বন্ধ। 11.4 আছে, সব লোড বন্ধ। তো ওই যে আমি একটা ভিডিওতে বলছিলাম এক্সট্রা টাইমের কাজ কি। এই যে দেখেন এক্সট্রা টাইমের কাজ কি, এই যে দেখছেন। এই দেন এক্সট্রা টাইম দিব, এই দেন সব সুইচ আবার লাইট জ্বলছে, দেখছেন। এই এক্সট্রা টাইম দিলে আবার লাইট মাইট কিছুক্ষণ চালান যায়, দেখছেন। এটা হলো এক্সট্রা টাইমের কাজ। এই যে এটাই বলে সুপার স্টার কন্ট্রোলার। মানে আজকে যে বৃষ্টি গেছে, মানে 8টা সাড়ে 8টার দিকে, তো মনে করেন কি এখানে কোনো বোল্ড হয়েছে না, এই বোল্ড মিটারই চালু হয়েছে না। মানে একবারে লোড আসছিল না, বোল্ড মিটারই চালু হয়েছে না, বুঝেন না। এখন 6 ভোল্ট আছে। 8টার দিকে সাড়ে 8টার দিকে বোল্ড মিটারই চালু হয়েছে না, কোনো বোল্ড শু করে নাই। তো আমার ব্যাটারি তো চার্জ নাই, মিডিয়াম চার্জ আছে, চার্জও একবারে কম। 170 ওয়াটে কি আয়। আর 70 ওয়াটে না ওরই কথা ভাই, একবারে আলো নাই। আলো থাকলে না মনে করেন কি যে কোনো প্যানেল যদি আলো না পাওয়া, তাহলে তো এটা দিয়ে কোনো মানে আউটপুট পাওয়া যাবে না। মানে সোলারে কোনো আলোই পড়ে নাই, শুধু বৃষ্টি। তো বৃষ্টির মধ্যে আর কি আইব, একদম 0 এম্পিয়ার, কোনো এম্পিয়ার নাই। আর যদি মনে করেন কি, দেখেন আমি একটা ভিডিও দেখাইতেছি, যদি মনে করেন কি করা রোদ থাকে 170 ওয়াট দা কত এম্পিয়ার আসে। এই দেখেন আমি একটা নতুন আগের একটা ভিডিও দিতেছি, এই যে দেখেন ভিডিওটা দেখেন। 7 এম্পিয়ার, 8 এম্পিয়ার, 9 এম্পিয়ার পর্যন্ত যাইব, দেখবেন। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আপনারা কমেন্ট করবেন, কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো আমি আশা করি আপনাদের সব কমেন্টেরই উত্তর দেই। তো ভালো থাকবেন, ধন্যবাদ।